মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে যতই কর গলা বাজে কর ষড়যন্ত্র এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লা তন্ত্র মোল্লা চেনো না তুমি আলেম চেনো না মসজিদ চেনো না মাদের আশা চেন না মোল্লা চেন না তুমি আলেম চেনো না মসজিদ চেনো না মাদের আশা চেন না মোল্লা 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 তন্ত্র চলবে বাংলাদেশে মোল্লারাতো হকের কথা বলবে বাংলাদেশে মোল্লারাতো হকের কথা বলবে ঠিক না আমাদের মধ্যে এই মোল্লাদের মধ্যেই তো তেহাত্তর তরিকা থাকবে থাকবে কিনা রাসূলের কথা কার কথা রাসুল স্পষ্ট বলে দিয়েছেন কে আমাদের আগে তেহাত্তর তরিকার দল লোক থাকবে এক দল শুধুমাত্র জাননাতে সার সব মুনাফেকের দলে থাকবে ঠিক না আমরা সেগুলো হারে হারে টের পাচ্ছি রাসুলের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা নয় হারে হারে টের পাচ্ছি এক ভাই আরেক এক ভাইয়ের বিরুদ্ধে কিভাবে মঞ্চে বসে কথা বলে কখনো সম্ভব না আমাদের পক্ষে আমাদের যারা লিডার আমাদের যারা ইসলামী আন্দোলন যারা যারা দায়িত্বশীল তারা কখনো আমাদেরকে বলে দিবে না তোমরা কাউকে কটাক্ষ করে কথা বলবে কোনোদিন বলবে না কোনোদিন শুনিও নাই তাদের মুখে আল্লাহ আকবার। যারা ইসলামের পথে আছে যারা ইসলামের গাইড দিচ্ছে আমাদের যারা উস্তাদ সেই উস্তাদের মুখ থেকে কখনো শুনি নাই যে আরেকজনের বিরুদ্ধে গিবোধ করতে কিভাবে গিবোধ করতে হয় আমাদের জানা নাই তবে হ্যাঁ প্রতিবাদ করতে হবে আমরা নাম ধরে না অন্ততপক্ষে সত্যের কথাগুলো বলতে হবে ঠিক কিনা আমরা চাই ঐক্যবদ্ধ ভাবে মুসলিম উম্মা যখন এগিয়ে যায় তাহলে সমাজ থেকে সকল দুর্নীতিবাজরা পালিয়ে যাবে ঠিক কিনা সকল দুর্নীতিবাজ পালাবে তখন তখন মুসলিম এক হবে কিনা মোল্লা চেনে তোমার বাবাই জিজ্ঞেস করো তাকে গিয়ে মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে মোল্লা চেনে তোমার বাবাই তাহার কাছে গিয়ে বলো তোমার দাদার জানা মোল্লা ছাড়াকে পড়ালো কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে তোমার জন্মে তোমার কানে আজান দিল সে কে আজ ভোল্লা চেন না তুমি আলেম চেনো না মসজিদ চেনো না মাদ্রাসা চেনো চেন না মোল্লা চেনো না তুমি আলেম চেনো না মসজিদ চেনো না মাদ্রাসা চেনো চেনো না মোল্লা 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 তন্ত্র চলবে বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে মোল্লা চেনে ব্রিটিশরা সব পালা কোটের রনাঙ্গনে সায়দ শহীদ রক্ত দিয়ে স্বাধীনতার বীজ বুনে বুঝতে পারছেন কিনা মোল্লারা এক হয়ে এই ভারতীয় পাক ভারতীয় উপমহাদেশ থেকে ইংরেজদেরকে তাড়িয়েছিল ঠিক না সে কথাই বলছি সেই মোল্লাদের এখন ঐক্যবদ্ধ হতে হবে কথায় কথায় একজন আরেকজনকে গালি দেওয়ার সময় আর নাই মোল্লারা সব এক কাতারে ঐক্য গর বিভেদ ভুল নাস্তিকতার বিষবৃক্ষ সবাই মিলে উপরে ফেল শাহজালালার শহীদ তিতুর খুন রাঙা জমিন শাহজালালার শহীদ তিতুর খুন রাঙা জমিন মোল্লা ছিল মোল্লা আছে থাকবে চিরদিন আজ মোল্লা চেন না তুমি আলেম চেন না মসজিদ চেন না মাদের আশা চেন না মোল্লা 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 তন্ত্র চলবে বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে যতই করো গলা বাজি কর ষড়যন্ত্র বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র মোল্লা চেন না আলেম চেনো না মসজিদ চেনো না মাদ্রাসা চেন না মোল্লা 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 তন্ত্র চলবে বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে